অনেক দিন আগের কথা, বানিয়াগেতি নামে গ্রামে বাস করত শাকিল নামে এক কৃষক। একদিন শাকিল তার জমিতে কাজ করছিল। সে জমিতে মাটি খুঁড়ছিল। হঠাৎ করে লক্ষ্য করে মাটির নিচে কিছু একটা আছে। তারপর শাকিল খুব সাবধানে মাটি খুঁড়তে লাগলো। তারপর শাকিল তার জমিতে একটা সোনার হাড়ি পেল, যেটাতে সোনা মুদ্রা ভর্তি ছিল। এ কিরে, এ তো সোনার হাড়ি, এতগুলো স্বর্ণ মুদ্রা! আমি তো অনেক ভাগ্যবান। সময়গুলো দেখলে খুবই খুশি হবে। কিন্তু যখনই শাকিল তার বউ সুমার কথা ভাবলো, তখন তার মনে খুবই ভয় হলো। কিন্তু আমি যদি সোনার হাড়ির কথা সোমাকে বলি, তাহলে সোমা এই কথা সবাইকে বলে বেড়াবে। শোনো শোনো, সবাই শোনো, আমরা একটি সোনার হাঁড়ি পেয়েছি, গুপ্তধন পেয়েছি আমরা। না না না, এটা কিছুতেই হতে দেওয়া যায় না। কিন্তু তাহলে আমি কিভাবে সোনার হাড়ি সোমার কাছ থেকে লুকাবো? এত বড় হাঁড়ি তো আমি একা বাড়ি নিয়ে যেতে পারবো না। আমাকে নিশ্চয়ই একটা উপায় বের করতে হবে। তারপর শাকিল সোনার হাড়িটিকে আবারও গর্তে রেখে মাটি দিয়ে ভর্তি করে দিল। তারপর সে তার বাড়ির দিকে রওনা হলো। কিন্তু তিনি পুরো রাস্তায় শাকিল কিভাবে তার সোনার হাড়িটিকে বাড়ি নিয়ে যাবে সেটা ভাবতে লাগলো। আজ এত তাড়াতাড়ি ফিরে এলে, তোমার শরীর ভালো তো? আমার খুব খিদে পেয়েছে, তাই তাড়াতাড়ি এসেছি। জলদি খেতে দাও। তাড়াতাড়ি করে শাকিলকে খেতে দিল। কিন্তু শাকিল খাওয়ার দিকে একটু মন নেই। সে সারাক্ষণই হাড়ির কথা চিন্তা করতে থাকলো। আসলে আমার এখন খেতে ইচ্ছে করতেছে না। কিন্তু একটু আগেই তো তুমি বললে তোমার খিদে পেয়েছে, এখন আবার বলছো খাবে না। কি হয়েছে? তোমার শরীর ভালো তো? হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক আছি। আমি একটু বাজারে যাচ্ছি, আমার রাতে ফিরতে দেরি হবে। তুমি তোমার খাবার খেয়ে ঘুমিয়ে পড়ো। তারপর শাকিল বাজার গেলে শাকিল বাজার থেকে অনেকগুলো মাছ এবং এক বোতল লাল রং কিনে নিল। তারপর সে এগুলো নিয়ে তার ক্ষেতের দিকে গেলেন। আমাকে এখনই কাজ শুরু করতে হবে। তারপর শাকিল খুব সুন্দর করে লাল রংকে পানির সাথে মিশিয়ে নিল এবং সে রংকে তার পুরো ক্ষেতে ছড়িয়ে দিল। তারপর শাকিল কিনে আনা মাছগুলো তার ক্ষেতে ভালোভাবে ছড়িয়ে দিল। এবার ঠিক আছে। সেদিন রাতে শাকিল খুব দেরি করে তার বাড়িতে ফিরল। ও, সোমা তো ঘুমিয়ে পড়েছে। সোমা, এই সোমা, উঠো। তোমাকে জরুরি কিছু কথা বলতে হবে। উঠো উঠো। উফ, তাড়াতাড়ি উঠো। কি হয়েছে? তোমার আজকে ফিরতে এত দেরি হলো কেন? ওসব বাদ দাও, আমাদের এক্ষুনি খেতে যেতে হবে। তোমাকে একটা জিনিস দেখাবো। এখন? এখন তো অনেক রাত, আমরা কাল সকালে যাই। না সোমা, আমাদের এক্ষুনি যেতে হবে। আমাদের খেতে বৃষ্টি হয়েছে। বৃষ্টি? কিসের বৃষ্টি? এখানে তো কোনো বৃষ্টি হয়নি। আকাশও তো দেখছি একেবারে পরিষ্কার। আরে সেটাই তো বলছি, বৃষ্টি হয়েছে শুধু আমাদের জমিতে, তাও কোনো সাধারণ বৃষ্টি নয়। আমাদের জমিতে মাছের বৃষ্টি হয়েছে। আকাশ থেকে সারি সারি মাছ আমাদের জমিতে পড়েছে। মাছের বৃষ্টি? কি সব আবোল তাবোল বকছো? মনে হয় তোমার শরীর খারাপ করেছে। আরে না, আমি একদম ঠিক আছি। সোমা, তুমি আমার সাথে চলো তো। কিছুক্ষণ হাঁটার পরে শাকিল ও সুমা তাদের জমিতে আসলো। তারপর সুমাকে সবকিছু দেখালো। দেখো দেখো সোমা, আমি মিথ্যে বলিনি। এটা কোনো সাধারণ বৃষ্টি না। আকাশ থেকে লাল রঙের পানি আর মাছের বৃষ্টি পড়েছে।
আমি এখান থেকে এক হাঁড়ি আগেই ভরে রেখেছি। সুমা যখন দেখলো পুরো জমিতে মাছ আর লাল রঙের পানি দিয়ে ভরা, দেখে সে খুবই হতবাক হয়ে গেল। আরে হ্যাঁ, তাই তো দেখছি। এটা কিভাবে সম্ভব? আমার মনে হয় এটা কোনো জাদুর বৃষ্টি হবে। চলো ওই বৃষ্টির পানি আমরা বাড়ি নিয়ে যাই। আর শোনো, এই কথা কাউকে বলবে না, এইটা আমাদের মাঝেই গোপন থাকবে। আগে দেখি কি হয়। কি যে বলো না, আমি কাউকে কেন এই কথা বলতে যাব? তারপর সুমার সাহায্যে সুকৌশলে শাকিল হাঁড়িটিকে তাদের বাড়ি নিয়ে আসলো। পরের দিন সকালে সুমা ঘুম থেকে ওঠার আগে শাকিল সোনার হাঁড়িটিকে ঘরের পিছনে মাটির ভিতর লুকিয়ে পুঁতে রেখে দিল। তারপর সুমা যখন ঘুম থেকে উঠল, তখন সে শাকিলের কাছে এসে হাঁড়ির কথা জানতে লাগলো। এই শোনো, হাঁড়িটা কোথায় রেখেছো? হাঁড়ি? কোন হাঁড়ি? কিসের হাঁড়ি? আরে যেটা আমরা কাল রাতে ক্ষেত থেকে নিয়ে আসলাম, সেই হাঁড়িটা। কিছু প্রতিবেশী সুমার কথা শুনে সবাই সুমার কাছে এসে জড়ো হলো এবং তারা কিসের হাঁড়ি নিয়ে কথা বলছে সেটা জানতে হাঁড়ি? চাইল। কিসের হাঁড়ি? তোমরা কি কোনো সোনার হাঁড়ি পেয়েছো? হাঁড়িতে কি আছে? তোমরা কি কোনো গুপ্তধন পেয়েছো? আরে না না, তেমন কিছু না। আমার মনে হয় সোমা কোনো স্বপ্ন দেখেছে। কি বলছো তুমি এইসব? কেন মিথ্যে বলছো? কাল রাতে আমরা আমাদের ক্ষেত থেকে একটি বড় হাঁড়ি আমাদের বাড়িতে নিয়ে এসেছি। কি? কাল রাতে? হ্যাঁ, কাল রাতেই তো। কাল রাতে আমাদের ক্ষেতে খুব ভারী বৃষ্টি হয়েছে। কাল রাতে তো এখানে কোনো বৃষ্টিই হয়নি। সেটাই তো আসল কথা। কাল রাতে শুধু আমাদের জমিতেই বৃষ্টি হয়েছে, এবং এটা কোনো সাধারণ বৃষ্টি নয়। আকাশ থেকে লাল রঙের পানির বৃষ্টি হয়েছে। তার সাথে আকাশ থেকে সারি সারি মাছ পড়ে আমাদের ক্ষেত ভরে গেছে। সুমার কথা শুনে সবাই হাসলো। মাছের বৃষ্টি? এটাও কি সম্ভব? মনে হয় সত্যি কোনো স্বপ্ন দেখেছো তুমি। চলো চলো, শুধু শুধু সময়টা নষ্ট হলো। মাছের বৃষ্টি? পাগল মহিলা কোথাকার। এই শোনো, তোমরা যেও না। আমার কথা শোনো, আমি একদমই মিথ্যে বলছি না। সত্যিই কাল রাতে আমাদের ক্ষেতে মাছের বৃষ্টি হয়েছে। এবার তো তুমি কিছু বলো। আমি তো তোমাকে বলেছি কোনো হাঁড়ি আনি নাই। তুমি হয়তো কোনো স্বপ্ন দেখেছো। তাহলে কি আমি সত্যিই স্বপ্ন দেখেছি? আমার তো কিছুই মনে পড়ছে না। উফ, এখন এসব বাদ দাও তো, তাড়াতাড়ি খাবার দাও, আমাকে আবার খেতে কাজ করতে যেতে হবে। তারপর সুমাকে হতবাক চেহারা নিয়ে ঘরে যেতে দেখলে শাকিলের মনে মনে মুচকি হাসলো। কিছু কথা সবসময় গোপন রাখা ভালো। সব কথা সবাইকে বলতে নেই।